নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগামী শনি এবং রবিবার শিয়ালদা ডিভিশনে একাধিক লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, আজকে নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে যে আগামী শনি এবং রবিবার শিয়ালদা সেকশনে 10 ঘন্টা কাজের জন্য একাধিক ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন ট্রেনগুলি বাতিল করা হয়েছে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, আগামী শনিবার এবং রবিবার শিয়ালদা ডিভিশনে অনেক লোকাল ট্রেন বাতিল করা হলো। সেই জন্য 10 ঘন্টা শিয়ালদা লাইনে একগুচ্ছ লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। সেই সঙ্গে একাধিক দূরপাল্লার ট্রেনও যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে তালিকায় রয়েছে কিন্তু পদাতিক এক্সপ্রেসের মতো একাধিক ট্রেন। এবং শনিবার যে লোকাল ট্রেনগুলি বাতিল থাকবে সেইগুলির লিস্ট হচ্ছে, ট্রেন নাম্বার হচ্ছে 31446 শিয়ালদা নৈহাটি লোকাল ডাউন, এবং আপ লাইনে হচ্ছে 31445। এই লোকাল ট্রেনটি কিন্তু বাতিল করা হয়েছে। তার পাশাপাশি শিয়ালদা বনগাঁ আপ 33859 এবং ডাউন 33858 এই লোকাল ট্রেনটিও কিন্তু বাতিল করা হয়েছে। তার পাশাপাশি শিয়ালদা এবং কৃষ্ণনগর সিটি জনসন আপ যে ট্রেনটি আছে সেটি কিন্তু ট্রেন নম্বর হচ্ছে 31837, এই ট্রেনটিও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি রবিবার যে ট্রেনটি বাতিল করা আছে সেটি হচ্ছে শিয়ালদা বনগাঁ লোকাল, ট্রেন নাম্বার হচ্ছে 33811, সেটি কিন্তু আপ লাইনে। আরেকটি আছে আপ 33817 এবং ডাউন 33816 এবং ডাউন 33829। তার পাশাপাশি শিয়ালদা হাবড়া লোকাল, ট্রেন নম্বর হচ্ছে 33651, সেটি আপ, এবং আরেকটি ট্রেন হচ্ছে আপ 33653, এবং তার পাশাপাশি ডাউন লাইনে হচ্ছে 33652 এবং ডাউন 33654। তার পাশাপাশি শিয়ালদা ডানকুনি লোকাল, ট্রেন নম্বর হচ্ছে 33213, সেটি হচ্ছে আপ। আরেকটি আপ লাইনে হচ্ছে সেটি হচ্ছে 32217, এবং ডাউন লাইনে দুটো ট্রেন বাতিল করা হয়েছে, সেটি হচ্ছে ট্রেন নম্বর হচ্ছে 32214 এবং ডাউন 32218। তার পাশাপাশি শিয়ালদা হাওড়া লোকাল, সে ট্রেন নম্বর হচ্ছে আপ 31611। তার পাশাপাশি আপ আরেকটি ট্রেন বাতিল করা আছে 31615, এবং ডাউন আপ আরেকটি ট্রেন বাতিল করা আছে, টোটাল 3টি আছে, সেটি হচ্ছে 31617, এবং ডাউন লাইনে 3টি ট্রেন বাতিল করা আছে। সেই ট্রেন নম্বর হচ্ছে 31612, আরেকটি হচ্ছে 31616, আরেকটি হচ্ছে 31622। তার পাশাপাশি শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল, সেটি কিন্তু আপ, ট্রেন নম্বর হচ্ছে 31313 এবং আপ 31317, এবং ডাউন লাইনে দুটো ট্রেন বাতিল করা আছে, সেটি হচ্ছে 31317 এবং 31318। তার পাশাপাশি শিয়ালদা দত্তপুকুর লোকাল আপ 33613 এবং ডাউন 33618। তার পাশাপাশি শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল, সেটি ডাউন লাইনে ট্রেনটি বাতিল করা হয়েছে, সেটি হচ্ছে 31814, এবং শিয়ালদা গেথে লোকাল আপ 31913 এবং ডাউন 31914। তো এই ট্রেনটি কিন্তু বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন কোন কোন ট্রেনগুলি বাতিল করে দেওয়া হয়েছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করব। তো পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।